ভিউয়ার্স, দক্ষিণ হওয়া ইউটিউব চ্যানেল পাখির রাজ্যে পাখির গল্পের দুষ্টু সেরামণি আমার ল্যামোনিওলো। আজ মা হয়ে গেল। সো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি ওর বেবিটাকে। অথচ এই ল্যামোনিওলো ডিমে তাপ দিবে না বলে আমি দুটো ডিম চুরি করেছিলাম ওর কাছ থেকে। কি ভাগ্য! আসলে কখনোই দুষ্টুমি করতে নাই, তারপরে সেই জিনিসটা নিজের কাছেই ঘুরে আসে। সো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের লেমন ইয়েলো আসলে কোন জায়গাটায় থাকে, ওর খাঁচার আশেপাশের পরিবেশটি আমি দেখাতে চাচ্ছি। আসলে সুন্দর পাখিকে সুন্দর, গাছকে সুন্দর যে বলতে পারে সে প্রকৃত মানুষ। সো ভিউয়ার্স, ন্যাচারাল প্রেমী যারা আছেন তারা কি ফুল ভালোবাসেন? আমার লেমনিওলেও ভালোবাসে, একেবারে গাছের পাতার মতো ওর গায়ের রংটি। সো ভিউয়ার্স, ওর বেবিকে নিয়ে আরও ভিডিও হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।